মাছটা, এই যে মাছটা দেখছেন, সুন্দর একটা মাছ। সেই একটা ভাই, এই যেখানে মাছ মারতেছে আজকে, দেখতে থাকুন। এই যে মাত্র একটা মাছ উঠাইছি, খুব কষ্ট হয়েছে আপনাদের দেখাইতেছি মাছটা। ফার্স্ট ক্লাস একটা মাছ, কারণ ভিডিও করি নাকি সারাদিন। এই যেটা আমার পয়েন্ট, এই যেখানে আরেকটা ভাই বসছে, এই দেখেন। সারাদিনে ভিডিও করি নাকি এই কারণে, কারণ ভোরবেলা একটা মাছ গেছে আমার, সকালবেলা একটা চায়না জালে দেখাইতেছি, সবই দেখাইতেছি। এখন মাছ ছাড়াই নাকি, এখানে চায়না জালে বাইজা একটা মাছ ছুটে গেছে। এই যে চায়না জাল পর টাইনে উঠায় আনছি, দেখেন, দেখছেন, পর টাইনে উঠায় আনছি। এই যে আরেকটা মাছ পাইছি, 8 কিলোর 7-8 কিলো হবে রুই মাছ। এই দেখেন, ইনশাল্লাহ আপনাদের দেখায় ছবি, সুন্দর একটা মাছ পেয়েছি। এই দেখো, ধরতে পেলে না, আমার ফেস দেরো দেখা যায় না, আজ দিন পার না। হ্যাঁ, এই দেখেন ভাই, এই যে মাছটা, এই যে মাছটা দেখছেন, সুন্দর একটা মাছ, সেই একটা রুই মাছ, ওয়ান্ডারফুল। এই দেখেন, আপনারা দেখতে থাকেন, ভিডিও করতে থাক সুন্দর করে। হ্যাঁ, দেখা যান আমার ক্লিয়ার মাছ ধরুন যায় ক্লিয়ার। আমার এই উদ্যোগ আমার পিছিয়ে করে। হ্যাঁ, ছিড়বো না তো না এটা, এটা করতে যাই না, শরীর না জায়গা থাকি না, ওই বাস এই বিলাই গিয়া তুই দাঁড়ায় রেছিস না। দেখা করে নাই কি এটা ধরছিল সকালে, এটা মনে ধরছিল। হ্যাঁ, এটা ধরছিল, এটা দে। এই দেখেন, এত বড় রুই আসতে কত, আর আমার ওইটা আসতে কত বড় দেখছেন, পাইছে এটা। আচ্ছা, কাটুন ভিডিও। না না, কইতে থাক ভিডিও, কইতে কাটতে কি নাগর ভাই না, এই নাগর ভাই না, আমার কর ভিডিও, হ্যালো ভাই, তুই ভিডিও করবাস না। এই যে এখন খুব লস দিছে, এটা রুই না। হ্যাঁ, অনেক থাক না, আজকে দাবাই দিন ববিন লুজ দিছে। হে মাছ হে মাছ দাম মাছ দেন নাকি, দাম কপালে বান নাই কেমন। উঠি হাত ছিল করাইলে না, ববিন লুজ দিয়ে গেছে, মাছ টান দিছে, আমার হিট করছে, সুতে খুলে গেছে। আমার কামড়লে বলে কালে কয় কি আমারে বসি কিনে দে দাদা, ওই দাদা আমার বসি কিনে দে, ওই বাবা আমার বসি কিনে দে, হুল বসি কিনে দে, মাছ মারুন। ওই তো আর দিন ধরে বসে পেলে শুনলাম তোর মাইকেল শেষ তৈরি করা এই বিটা আইসা কই দেরি আছে। ওকে সুন্দর ভাই, এই দেখেন একটা মাছ পেয়েছি, এই যে মাছটা আমার, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, মাছটা 8 কিলো হইব, সে একটা রুই মাছ। এই যে আমার পজিশন, পরবর্তীতে আবার ভিডিও দিতেছে আপনাদের। এই যে আমার বসছি, আর একটা উঠাইছি, এই যে আর এক ভাই আমার বসে রয়েছে, মাছ মারতেছে, দেখতে থাকুন আপনারা, আর আপডেট দিব আপনাদের সুন্দর সুন্দর।